মায়া বাড়িয়ে দিয়ে এভাবে শব্দহীনে দূরত্বে হারিয়ে গেলে তুমি, অথচ কতটা নিমগ্ন ছিলাম দুজন দুজনাতে। হারিয়ে তো যায়নি প্রিয়তা, নিজেকে গুটিয়ে নিয়েছি মাত্র। যোগ্যতার মাপকাঠিতে যেদিন নিজের ওজন কম মনে হয়েছে, সেদিন থেকেই গুটিয়ে নিয়েছি। তবে থাকো না প্রীতম, তুমি তোমার ওজন নিয়েই। বাধা কোথায়? আমি যত কষ্ট পাই না কেন নিস্তব্ধতায়, তবে আবার কেন এসেছ? নাকি দেখতে এলে কতটা পুড়েছে হৃদয়? নাকি এসেছ পোড়া দহনে ঘি ঢেলে বাড়িয়ে দিতে আগুন? শোনো প্রিয়তা, মেঘ কেটে গেলে সূর্য হাসে প্রকৃতির নিয়মে। তার কিরণে কতটুকু জ্বলন থাকে সে নিজেই জানে না। আমার উপস্থিতি যদি তোমার দুঃখের কারণ হয়, তবে সরে যাব নীরবেই। তোমারও তুলনা নেই প্রীতম। কখনো তুমি জ্বালাও দূরত্ব দিয়ে বিরহে, কখনো পোড়াও উস্কে দেয়া প্রণয়ের স্ফুলিঙ্গে। উত্তাপেই এত জ্বলন প্রিয়তা, তবে বোঝো যে পড়ছে তার কি অবস্থা। পুরুষ কি পড়ে কখনো দহনে কিংবা বিরহে, অথবা কারো বিহনে? খুব জানতে ইচ্ছে করছে। বড্ড হাসালে আজ। কেন, পুরুষ কি মানুষ নয়? নাকি পুরুষের হৃদয় নেই? তবে পুরুষ অনেকটা আগ্নেয়গিরির মতো, নিজেই পড়ে ভেতরে, কেবল সুপ্ত লাভা নির্গত হয় কষ্টের বিস্ফোরণে। তুমি মিথ্যে বলো, সব মিথ্যে। তুমি মিথ্যে, মিথ্যে তোমার প্রেম, মিথ্যে তোমার ভালোবাসার অনুনয় অনুতাপ। হয়তো সবটাই তোমার অভিনয়। আমি হেরে যাই এখানেই, আমার সর্বোচ্চ প্রচেষ্টা বৃথা হয় এখানেই, যখন তুমি আমাকে অবিশ্বাস করো। আমার হৃদয়ের অদৃশ্য রক্তক্ষরণ তোমার দৃষ্টির অগোচরে থেকে যায়। বলবো না অহংকারী, তবে মনকে করেছ সিলগালা, আর চোখে পড়েছ আবেগের ঠুলি। তবে একদিন তুমি হারিয়ে ফিরে পেতে চাইবে, তখন আর ফিরবো না আমি।